আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিলের দেশি শোল মাছ আজকে বিক্রি করা হচ্ছে। মাছগুলো 350 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আপনাদের ওখানে কি দামে বিক্রি হয় কমেন্ট করে জানাবেন। আর দেশি শোল মাছ কে কে পছন্দ করেন তারাও জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।